রসে তো উধর প্রেমী রসে তো প্রেমী রসে তনু ধর ধর যাওনি হায় হায় আমার গোরা প্রেমের রসে নাগদি রে লক্ষবার সুবর্ণকে দগ্ধ কইলে সেই সুবর্ণ হইতে যে জ্যোতি ওঠে জ্যোতি যিনি আমার গৌরের কান্তি বটে কিন্তু সোনার মতো আমার মোরা প্রেম রসে নাগটি রে লক্ষবার সুবর্ণকে দগ্ধ কইলে সেই সুবর্ণ হইতে যে জ্যোতি ওঠে সেই না জ্যোতি তুমি আমার গৌরের কান্তি বটে কিন্তু সোনার মতো বলে রসে সোনার মতো সোনার মতো কোটি সোনার মতো সোনার মতো কঠিন নয় রে
রসে কোন রেখি ছাড়ো শারদ কোটি শশী শারদ কোটি শশী আরে ভুবন করেছে আলো ভুবন করেছে আলো ভুবন করেছে আলো ভুবন করেছে আলো ওই গোটা হাসি অনুরাগী গৌর ভক্ত এবং আমার ভক্তিমতী মায়ের চরণে দণ্ডবত। এই গৌর লীলা এবং কৃষ্ণ লীলা বর্ণন করতে দেখতে যদি বাবা এক বিন্দু ভুল হয়ে যায় নিজ নিজ সন্তান জ্ঞানী হওয়ার ক্ষমতা পিতা মাতার আশীর্বাদে গুরু কৃপা মহতই হরিবাসরে আপনাদের মতো সাধু বৈষ্ণবের চরণ ধরে নিয়ে আজকের যে লীলার বিষয়বস্তু হলেন রূপ অনুরাগ তদচি গৌরচন্দ্রিক কোন এক নদিয়া নাগরী কোন এক নদিয়া নাগরী কালে ওই সুরধ্বনি গঙ্গায় জল আনতে গিয়ে এক গৌরপ্রিয়সী নাগরী লক্ষ্য করবেন কোন এক গৌরপ্রিয়সী নাগরী বেলি অশোকা ওই সুরধ্বনি গঙ্গায় জল আনতে গিয়ে আমার গৌরের উপমাধুরী দর্শন করে ঘরে ফিরে সেই রূপের কথা চিন্তা করে প্রতিবাদ নাগরী এসে বললেন নাগরী ও নাগরী তুমি এমন করে বসে আছো বলে জানিস নাগরী আমি যে রূপ দর্শন করলাম এই রূপের কোন বস্তুর সঙ্গে তুলনা সেই রূপের তুলনা আমি দেব কেন শোনা তোমার শোনার কত নাম জানেন তো বাবা যে যার হাতে সোনা আছে তার অহংকার সোনার অহংকার আছে কিন্তু আমার গৌর সোনার অহংকার নয় বলে সোনার সঙ্গে তুলনা হয় না বলে জানো না গরি লাখো মানো কাঞ্চন যিনি বলে লক্ষবার একবার নয় লক্ষবার সুবর্ণকে যদি বাঁধা ঘোষা করা হয়
তার উজ্জ্বল রূপ হয়তো গো এই সোনার থেকেও আমার যে গৌর সোনার রূপের তুলনা হয় না, সোনার সঙ্গে তুলনা হয় না, হতে পারে না। বৈষ্ণব কবি পদকর্তা বললেন কিশারদ কোটি শশী, তোমার গগনে কটি চাঁদ থাকে, যারা কটি চন্দ্র থাকে, একটি চন্দ্র থাকে তো। হে পদকর্তা বলেন কি শারদ কোটি শশী, একটা চন্দ্র নয়, কোটি কোটি চন্দ্র। এমন এই কোটি কোটি চন্দ্র একত্রিত করে যে আমার গৌরের মুখন বলল রাধে রাধে, এই জগৎ করেছে আলো গোরা মুখের হাসি, এখানে গৌর সুন্দর এসছে জানা যাবে, বলতে পারবেন এখানে গৌর এসছে কি? গৌর এসছে মা? হ্যাঁ, কিভাবে জানা যাবে? বলে ওই শোনো ভাই আমিও কল্লালে সেই বিলসই হরিনাম, গগনে গগনে ভূতর পবনে সে হবে কৃষ্ণ নাম, নামে ভরে গেল বলে জগদমা হবে বহুত সুন্দর টিকে, তাই না? আগে জানতে হবে বহুত সুন্দর টিকে কেন এলেন। তিনটি স্বাদ অপূর্ণ ছিল গো, এই তিনটি স্বাদ অপূর্ণর জন্য আমার গৌর সুন্দর করে দিবে।
এসে জীবের দ্বারে দ্বারে নামে বিলালেন। বাবা যতক্ষণ এখানে থাকবে দুবাহু করে নাম বলবেন গো। লজ্জা ঘৃণা ভয় তিন থাকবে না। লজ্জা করলে মা ভগবানকে পাওয়া যায় না। পাওয়া যাবে? রাধে, লজ্জা করলে পাওয়া যাবে গো মা? পাওয়া যাবে না। যদি ভগবানকে থেকে ভয় করা হয়, ভয় করলে ভগবানকে পাওয়া যায়? পাওয়া যাবে। আর যদি মা ধরুন ভগবানকে থেকে ঘৃণা করা হয়, তাহলেও ভগবানকে পাওয়া যাবে না। লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে না। জানিস না গরি কি শারদ কোটি শশী ভুবন করেছে আলোর গোটা মুখের হাসি। জানিস কি সংশয় আর যখন কপালের দিকে চাইলাম, চিতে গেলাম জানি সুদর্শন শিখর মূরতি আরে মরমে ভরমে জানিস নাগরিক তার যখন কপালের দিকে চাইলাম সুদর্শন শিখর মূরতি মরমে ভরমে জাগে প্রীতি আরতি ওমা চলে যাচ্ছে নাকি? অনেক রাত হয়ে গেছে। একটি রাত তো জাগবেন গো। যা রাধে ছবিটা ছোট করে দিচ্ছি। জানিস জানিস নাগরিক তার গলদেশে যখনই চাইলাম, জানিস নাগরিক তোমার কীর্তনটা কোনো রঙ্গ রস নয় গো। কীর্তন কোনো রঙ্গ রস রাধে। কীর্তন হলে ভজনের বস্তু। আপন ভজন কথা না কহিবে যথা আপনি আপনি হবে সাবধান। যদি বা বলিবে বল গুরুজনের কাছে যেন শুনিতে পায়ানে জনে। আপনের ভজনের কথা কাউকে বলতে নাই গো। শ্রদ্ধা আছে কাউকে ভজনের কথা? গুরুদেব যে কর্ণে দীক্ষা দিয়েছে কথা কাউকে বলেন? বলার কথা বাবা। ভজন ভোজন আর রমণ তিনটি হলেন গোপনের বস্তু। ভজন গুরুদেব যে কর্ণে দীক্ষা দেন বাবা, মন্ত্র দেন, এটা ভজন, এটা বলার কথা। আর ভোজন মানে সেবা করার খাওয়া, এটাও বলার কথা। আর রমণ ক্রিয়া এটাও হলেন গোপনের বস্তু। বললেন যদি বা বলিবে বলো ওই গুরুজনের কাছে কহ
বাবা যা কিছু হোক গুরুদেব বাড়ি যেতে হয়, গুরুদেবকে বলতে হয়, গুরুদেব সব জ্বালা যন্ত্রণা নিবারণ করতে হয়। আঞ্চলকে বলার কথা নয়, যদি আমি জনিকে বলা হয়, যদি আমি জনিকে বলা যায়, বলা যায় ভজনে ঘাট হয়ে যাবে, ভজনে দেখা হয়ে যাবে, হয়ে যাবে, দেখা হয়ে যাবে, আমি জনে শুনলে পরে ভজনে ঘাট হয়ে যাবে, অঞ্জনে শুনলে পরে ভজনে ঘাট হয়ে যাবে। তারে যখন গলদেশে চাইলাম, আমার গৌর হরির যে গলদেশে মালা গো, আজ আমি উল্লম্বিত কোনো মালা জানিস না করি, মনে হয় সেই মালা লম্বিত হয়েছে। কেন জানিস? সেই মালা লম্বিত হয়েছে ওই চরণ পরশের লাগি, সেই মালা ছুঁই ছুঁই আরে ভুবন বিজয়ী বলে মালা আরে গোবিন্দ দাসেতে চিত্ত, গোবিন্দ দাসেতে আরে হইল বিভোলা, আরে গোবিন্দ সবে ভুলে গেল রে, সবে ভুলে গেল রে, সবে ভুলে গেল রে, সবে ভুলে গেল রে, গোটারবে দর্শন করে সবই ভুলে গেল রে, দর্শন করে অনাগরি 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 বলি মজি লয় ভোলা রে, ওরা রূপে মজি লয় ভোলা রে,
এতক্ষণ ছিলাম আমরা গুপ্ত নবদ্বীপ ধাম, এখন এলাম শিধাম বৃন্দাবন। স্বপনদা বলে গেছে এটা কোথায় বসে আছেন না বৃন্দাবন। এটাকে বৃন্দাবন বললেন কেন? ভাগবত বললেন তুলসী কাননং যত্র যত্র পদ্মবনানি পঠনং যত্র তত্র সন্নিহিত হরি। সেখানে তুলসীর বাগান, সেই স্থান হয় বৃন্দাবন। যেখানে পদ্মের বন, সেই স্থান মধুর সে মধুর বৃন্দাবন। যেখানে ভাগবত পাঠ হয়, সেই স্থান বৃন্দাবন। যেখানে রাধা কৃষ্ণ গুণগান কীর্তন, সেটাও হলো ভাগবত। এই ভক্তগণের আগমন যেখানে, সেই স্থান হয় মধুর শ্রী মধুর বৃন্দাবন। ও বাবু, বৃন্দাবন যা হবে নাকি? অনেকটা রাত হয়ে গেছিল, তো ছোট করে একটু হোক। হ্যাঁ, যা রাধে। তাহলে বৃন্দাবন যেতে গেলে কি বলে যেতে হয় গো মা? হ্যাঁ, রাধে রাধে। বৃন্দাবন যাওয়ার আগে সবাই একবার রাধা রানী নামে জয়ধ্বনি দেবেন। শ্রীমতী রাধা রানী কি, শ্রীমতী রাধা রানী কি, শ্রীমতী রাধা রানী কি। রাধে কৃষ্ণ বলে দুবাহু তুলে, চলে রে মনি সাবে বৃন্দাবনে। রাধে কৃষ্ণ বলে বাহু তুলে, চলে রে মনি সাবে বৃন্দাবনে। রাধে কৃষ্ণ বলে বাহু তুলে, চলে রে মনি সাবে বৃন্দাবনে। বৃন্দাবনে যদি বাহু তুলে, চলো রে মনই বৃন্দাবনে। বৃন্দাবন বৃন্দাবন বৃন্দাবনে, বৃন্দাবন বৃন্দাবন বৃন্দাবনে, বৃন্দাবন বৃন্দাবন বৃন্দাবনে, বৃন্দাবন বৃন্দাবন বৃন্দাবনে। রাধে কৃষ্ণ বলে বৃন্দাবনে বাহু তুলে, চলো রে মনই বৃন্দাবনে। বৃন্দাবন মধুর জল নাম কথা, হরে কৃষ্ণ নাম জপ জপয় বিরা। বৃন্দাবন মধুর জল নাম কথা, হরে কৃষ্ণ নাম জপ জপয় বিরা। জয় রাধে জয় রাধে জয় রাধে।
রাধেশ্যাম রাধেশ্যাম রাধেশ্যাম। এবার বৃন্দাবনে তো একটা বড় গান করবো, যদি বলেন বাবা করবো। আমি বেশি সময় নেব, বেশিক্ষণ সময় নেব। সে যে আমার সে যে আমার বলি শ্যামে না গো বরে সে যে বৃন্দাবন চাঁদের ভোজ চাঁদের বদন রে সেই লোকটাকে
এসব গান শোনার বাবার লোক নাই। তমালি যিনি তার তনুকান্তি, হঠাৎ দেখে আমার এই মনে হয় নবতমাল গাছে চাঁদে ধরেছে দেখে শ্রীমতী রাই ধনিয়াবান শ্রীরাম বৃন্দাবনের শ্রীমতী রাধা রানী বেলি অবসান কালে শ্রী যমুনায় জল আনতে গিয়ে অলসী হেলায় যখন জলে ভরিতে গেলেন, স্বামী রূপে নয়নি দিলেন, স্বামী রূপে নয়ন দিয়ে ঘরে ফিরলে গোজা রাধে। ঘরে কলসী রক্ষা করে নির্জনে বসে বসে এর কথা চিন্তা করে। ওমা, যা রাধে নির্জন পথ বেছিল কেন?
রাধারানী নির্জন পথ বেছে নিলেন কেন? কৃষ্ণ ভজনের পথটাই বাবা নির্জন পথ। কৃষ্ণ ভজনের পথটাই হলেন নির্জন। তাই রাধারানী নির্জন পদে বেছে নিলে রূপের কথা চিন্তা করেন। ললিতা বিশাখা অষ্টক সখীর শিরোমণি রাধারানীর কাছে এলেন। ললিতা বিশাখা এসে বললে, রাধে ও রাধে, তুই এমন করে বসে আছিস কেন বল? কি হয়েছে আমায় বল। তখন শ্রীমতী রাধা রানী সখীদের বলল, জানিস ললিতার, শোন শোন, আপন ভজনের কথা কাউকে বলতে নয়, কিন্তু আমার অন্তরঙ্গা, তাই তোকে আমি বলছি। আমার মধুর কথা, সুখের কথা তো শোনার মানুষ পাই না রে। কৃষ্ণ কথা শোনার মানুষ আছে গো বাবা, এখন জয় রাধে। যদি কৃষ্ণ কথা শোনার মানুষই থাকিত, আজকে বাবা এখানে যদি বাবু যদি কীর্তন না দিয়ে, আজকে কীর্তন না দিয়ে যদি এখানে একটা ফাংশন দিতেন বাবা, সারা রাত লোক বসে থাকতেন, সারা রাত লোক বসে থাকতেন। কৃষ্ণ কথা শোনার মানুষ পাই না, জানিস ললিতারে, তোরা যখন এসেছিস আমার বধূর গুণের কথা শুনবার জন্য, তোরা চিত্ত নিবেশ করে শুন। আমি এক এক করে অমুখমণ্ডল থেকে বর্ণনা করছি। জানিস সখীরে, আমি এই বেগীয় সকালে শ্রী যমুনায় জল আনতে গিয়ে কেমন রূপ দেখলাম জানিস, শোন। ও মুখমণ্ডল জিতি, ও মুখ। রাধারানীকে সখীরা বলছে, রাধে কি দেখতে পাচ্ছিস? অমুখ মানে ওই মুখটা, ওইটা ওই মুখটা। অমুখ মণ্ডল জিতি, জিতি মানে জয় করা। কাকে জয় করেছিল? জয় রাধে রাধে। তুই কি দেখতে পাচ্ছিস? বলছে, জানিস সখী রে, আমার বধূর রূপ গুণের কথা বলছি, শোন। মনে হয় বধূ, বধূ যেন আমার দাঁড়াইয়ে রয়েছে, জানিস সখী, জানিস সখী। অমুখ মণ্ডল যদি শারদ সুধাকর তনুরুচি তরুণ তোমার। ও দেখুন কেমন রূপের বর্ণনা হচ্ছে। দেহটাকে বলে তরুণ তমাল গাছ। হয় মা, এই দেহটাকে দেখে মনে করলেন যেন তরুণ তমাল গাছ। তাই হয় কৃষ্ণ প্রেমের এমন গতি, এমন গতি হয়, তাই সেই জানে, আমি জনে জানিবে কেন, জানিস সখী রে। দেখ দেখ, বধূ যেন আমার দাঁড়াইয়ে রয়েছে। মুখমণ্ডল জিতি শারদ সুধাকর তনুরুচি তরুণ তমাল। তার যখন মস্তকের দিকে চাইলাম, চূড়া হিসারু, আমার বধূর চেয়ে মস্তকের উপর চূড়া, কি সুচারু, কি সুন্দর। চূড়হি চারু শিখণ্ডকে মণ্ডিত মালতী মধুকর মা, মালতী মধুকর মালতী মধুকর মাল। আমার বধূর চূড়ার উপর যে মালতী ফুলের মালা গাঁথা গো। এখানে মধুকর শব্দে কি? মধুকর শব্দে কাকে বলা হয় গো? মধুকর শব্দে বলা হয় ভ্রমর। তবে এখানে ভ্রমর করতে আমার বধূর যে কুচকানো কুচকানো কালো চুল, পদকর্তা দেখে মনে করলেন যেন ভ্রমর। মধুকর যেন মালতী মধুকর মাল, মালতী মধুকর মাল। আবার দেখে মনে হলো কি জানিস সখী, শোন শোন,
এই মালতী ফুলে যে মধু আছে, এই মালতী ফুলে যে মধু আছে কারা জানে গো সন্ধ্যা? একমাত্র ভ্রমরই জানে বাবা। যে মালতী ফুলে মধু আছে, এই মধুর সন্ধান যারা জানে না, যারা জানে না এই মালতী ফুলে যে মধু আছে, যারা জানে না, পদকর্তা দেখে মনে করলেন কি তাদের দেখে আনতে ও যাইছে রে, যারা সন্ধান জানে না তাদের দেখে আনছে ও আনিছে রে যারা ওই মালতী ফুলে মধু আছে, তাদের দেখে আনছে ও যাইছে, যারা সন্ধান জানে না তাদের দেখে জানিস সখী, যারা মধুর সন্ধান জানে না মনে হয় তাদের ডেকে আনতে যাই মালতী মধু করমাল। এই পার্থিব জগতে দেখতে বাবা ভ্রমর, ভ্রমর দুই রকম আছে। অপ্রাকৃত জগতের ভ্রমর আগে এসে বাবা ফুলের গোড়ায় গুনগুন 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 করে গান করে, কিন্তু পাবড়ি খসায় না। এই প্রাকৃতিক জগতের ভ্রমর পাবড়ি খসায় না। তাই মালতী মধু কর মালতী মধু করো মালতী মধু কর মালতী মধু করো দেখলাম যেন মালা গাছা, দেখলাম যেন মালা গাছা, মালতী ফুলার মধু করে দেখলাম যেন মালা গাছা, মালতী ফুলার মধু করে দেখলাম যেন মালা গাছা। কে আমার এই মনে হয় সখীরে দেখলাম যেন মালা গাথা, মালতী মধু করমান, ধনী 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 বনি নবনা আরে ধনী ধনী বনি লবনা ধনী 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 বনি নবনা রাধে। তবে এখানে বাহ্যিক কথা আর বলবো না, এখানে যা হবে বা পদের প্রতি বড় গান বাবু সেটাই বলেছি, বাহ্যিক কথা আর বলবো না। এখানে ধনী ধনী বনি নবনা গরকান, কেমন পদকর্তা কলম দিলেন দেখুন। ধনী ধনী, দুটো ধনী বলেছিলেন। এই দুজন ধনী কারা গো? ধনী ধনী বনি নবনা গরকান, যে রূপে দেখেছে সে আগে ধনী, যে রূপ দর্শন করেছে সে আগে ধনী, যে আমার বধুর বেশভূষা বানিয়েছে সে আগে ধনী। তখন ললিতা বলল, রাধে আমরা যে তোর বধুর রূপ গুণের কথা শুনছি, আমরা কি তাহলে নির্ধনী? ও আমরা নির্ধনী? তখন রাধা রানী বললেন, আমরা হলাম সবাই ধনী, সবাই ধনী আমরা হলাম সবাই ধনী, সবাই ধনী দেশরে বলি হরি, আমরা হলাম সবাই ধনী, উচ্চস্বরে বলি হরি, আমরা হলাম সবাই ধনী, আমরা হলাম সবাই ধনী,
হইতি ভঙ্গ ভূ মন মন মোহন হইতি ভঙ্গ ভূ মন মন মোহন হইতি ভঙ্গ মন মন মোহন হইতি ভঙ্গ ভূ মন মন মোহন আরে মধুর মুরলি করু আর মদিরা মুরলি করু গায়া মধুর মুরলি করু মধুরা মুরলি করু গায়া শোন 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 ধ্বনি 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 বনি নবনাগর কান রহইতি ভঙ্গ ভুবন বন বন হর আমার বধূ কেমন ভাবে দাঁড়ায় আছে জানিস ত্রিভঙ্গ ঠামি বলে দাঁড়াইবার কি ভঙ্গি ও জানে রে দাঁড়াইয়া তোর বলে হে বাসি দিবা বাজাইলে চলে দাঁড়াইবার কি ভঙ্গি আমার বধূ কেমন ভাবে দাঁড়াইয়া আছে জানিস ত্রিভঙ্গ ঠামি আর মনে হয় কি জানিস আমার বধূ গুনগুন গুনগুন করে গান করে মনে হয় আমার বধূ গানে জানে আমার বধূ মনে হয় গানে জানে গো মধুর মুরলি পদু গানে জানিস সখী রে আর কেমন রবি দেখলাম আমি জানি ললিতা সেই রূপ দর্শন করে কি হলো জানি টলমলয়ল কাতি লোকে মুখ ঝলকই আরে চলো মালয়ালো কাটি লক্ষ মুখ জল কই আর টলমলয়ল কাতি লোকে মুখ ঝলকই আরে চলো মালয়ালো কাটি লক্ষ মুখ জল কই ভগবান কথা জুয়া ধনা আধনা ভগবান কথা জুয়া ধনা আধনা গো নীলা রে নীলা রে নীলাকে দেখে আমার নীলা রে জানিস ললিতারি ওই রূপে দর্শন করে আমার কি অবস্থা জানি রূপ দর্শন করে টলমলয় অলকাতি ওই রূপ দর্শন করে আমার মন টলে গেল চলে গেল জানিস কি আমাতে আর আমি নয় আমি নাই এই রূপ দিয়ে দর্শন করেছে যা রাধে এই রূপ দিয়ে দর্শন করে তারই এমনই দশা হয়েছে ও এখন তো অনেক সময় গিয়েই তো খালি রূপ হচ্ছে এখন ওরা গাছে অনেক বাকি বাবা জানিস সত্যি ওই রূপ দেখে আমার মন টলে গেল জানো আমাকে আর আমি নয় টল মল অল কাঠি বাবা কিলক শব্দে কি বোঝা রাধে কিলক শব্দে কাকে বোঝানো হয় গো খোটাকে বলা হয় খোটা এই সংসার জগতের তিলককে তিলককে জয় রাধে গুরুদেব হলেন খোটা আগেকার দিনে বাবা ছিল
আমরা কোনোদিন দেখিনি বাবা, আমরা বলছি হয়তো আমার বাবার মুখ থেকে শুনেছি তাই। একটা জাতার উপর দিয়ে জাতা কড়াই ভাঙতো না, খোঁটার কড়াই যে কড়াইটি আশ্রয় নিত বাবা, যতই করান না কেন কোনোদিন তাকে ভাঙা যাবে না। খোঁটার কড়াই যে কড়াইটি আশ্রয় নেবে, বলে হে বলি হত যে তোমরা গুরু ছাড়া হেও না, গুরু ছাড়া গোবিন্দ ভজে সে পাপী নরকে মজে, সে পাপী নরকে মজে। গুরু ছাড়া হইও না, গুরু ছাড়া হয় না। আমার জেলে হলে গুরুদেব পুকুরে যখন জাল দিতে নামবে, দেখবেন পুকুরে যখন জাল নামাবে মাছেরা তো ছটফট ছটফট করে। জেলের চরণ তলে যে মাছটি আসে, জেলের চরণ তলে যে মাছটি আসে, আমার জেলে কি করে জানেন? সেই মাছটি নিজের করে নিজের মতো করে রেখে দেন, করে রেখে তাকে আর তিতাবে জ্বালা ভোগে করিতে দেয় না, তাকে তিতাবে জ্বালা ভোগে করিতে যায় না। তাই না বাবা? ছেলে দেখবেন জেলের চরণ তলে যে মাছটি আসে, জেলে তারপর নিজের করে একবারে নিজের ট্যাকে করে রেখে দেয়। কেন জানেন? তাকে আর কিতাব জ্বালা ভোগ করতে দেয় না, নিজের করে নিজের মতো করে রেখে দেয়। ছেলে হলেন গুরুদেব। জানিস সখিরে টলমল কাতি তিলকে মুখ জল কই, জল কয়ে কি ধনু আধনাই, ভালো কি ধনয়া ধনয়া। জানিস আমার যে গোবিন্দের জোড়াভুড় গো, জোড়াভুড়ি একমাত্র আমার গোবিন্দের আছে। দেখে মনে হলো যেন ধনু, ভালো কি ধনু আধনাই। আর কি দেখলাম জানিস? বান্ধলি বন্ধুজ ঘরে মধুমাখো, বান্ধবী বন্ধুয়া ঘরে মধুমাখো, বান্ধলি বন্ধুজ ঘরে মধুমাখো, বান্ধবী বন্ধুয়া ঘরে মধুমাখো। আর মধুর মধুর মৃদুহা আসলো, মধুরা মধুরা মৃদুহা বান্ধবী বন্ধু আমার বধুর অধরটা নাই, বান্ধবী ফুল দেখেছেন মা? দুপুরে সূর্যমণি ফুল লাল টকটকে। আমার বধুর অধরটা কি বান্ধবী বন্ধুই অধরে বধু মাখ হলো। অধর এই ঠোঁটকে কি বলা হয়? অধর, লাল টকটকে। ও মা, এখন আবার মায়েদের লিপস্টিক দিলে তবে লাল, তাই না? যে রাধে অপরাধ দেবে না, রাধে। কিন্তু বান্ধবী ফুল আমার বধুর যে লাভ, অধরটি লাল টকটকে। বান্ধবী বন্ধুই অধরে মধু মাখ হলো, যেন মধুর মধুর মৃদুহা। মধুর মধুর মৃদুহা। এ ললিতা শুন শোন, আমার বধূ না, আমার বধূ আগে হাসে পরে কথা বলে, আগে হাসে পরে কথা যে বলে, আগে হাসে পরে কথা যে বলে, আগে হাসে পরে কথা যে বলে। আমার আমার প্রাণ বধূ আগে হাসে পরে কথা যে বলে, ওরে আমার প্রাণ বধূ আগে হাসে পরে কথা যে বলে। আমার প্রাণ বধূ আগে হাসে পরে কথা যে বলে, ওরে আমার প্রাণ বধূ আমার প্রাণ বধূ তাই বলে বলে। জানিস সখী, আমার বধূ না আগে হাসে। এরকম বধূ কারো আছে গো মা?
আগে হাসে, এরকম বধূ কারো আছে? কিন্তু আমার বধূ আছে জানিস, কিন্তু আমার এ বধূ কিন্তু আগে হাসে পরে কথা বলে। এই গোকুল বৃন্দাবনে আগে কথা বলে তবে হাসে, কিন্তু আমার বধূ তা নয়। বলি এই তো গোকুল বৃন্দাবনে সবারই তো বধূ আছে, আমার বধূ কারোর সঙ্গে দেখা হলে আগে হাসে পরে কথা কি বলে, আগে হাসে পরে কথা কি বলে। বধূরা বধূরা মৃদু হাসে রে, এই তো গোকুল বৃন্দাবনে আমার তো বধূ আছে, আগে হাসে পরে কথা যে বলে, আগে হেসে পরে কথা যে বলে। মধুরা মধুরা মৃদু হাসে রে, ললিতায় বিশাখা গরম করে বলতে পারি এই তো গোকুল বৃন্দাবনে সবারই তো বধূ আছে, আমার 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 বধূ আর কারো নয়। কারোর সঙ্গে দেখা হলে আগে হাসে পরে কথা কি বলে, আগে হাসে পরে কথা কি বলে। বধূরা বধূরা মৃদু হাসে রে, এই তো গোকুল বৃন্দাবনে সবাই তো বধূ আছে, আমার বধূ আগে হাসে পরে কথা যে বলে, আমার বধূ আগে হেসে পরে কথা যে বলে। মধুরা মধুরা মৃদু হাসে রে, কারবাই আছে কারবাই আছে, কারবাই আছে কারবাই আছে। আমার বধূর মতো বধূ কারবাই আছে। মেরি মাতা বধূ কারবাই আছে, বধূর মতো বধূ কারবাই আছে। এই গোকুল বৃন্দাবনে বধূর মতো বধূ কারবাই আছে। বৃন্দাবনে আমার বধূর মতো বধূ কারবাই আছে। বধূর মতো বধূ কারবাই আছে, এই আমার বধূর মতো বধূ কজন কার আছে বল, কার আছে বল? আগে হাসে ঠিক আছে, কিন্তু কার আছে বল আমার মতো বধূ? যচ্ছই আমাদের মন মন্থর ঘন তহি গোবিন্দ আরে ভন দহে গোবিন্দ আমি কেমন রূপ দেখলাম জানিস? শোন শোন, তোরা চিত্ত নিবেশ করে শোন, আমি এক এক করে আমার বধূর রূপ গুণের বর্ণনা করছি। চিত্ত নিবেশ করে শুনবেন, আমার বধূর রূপের কথা বলছি শোন। কেমন রূপ দেখলাম জানি? নবহু রুচি দেহ সখী মহিমুলে বেখলু, নবহু রুচি দেহ সখী মহিমুলে বেখলু। ভোজল মন বাবা রে সখী, ভোজল মন বাবা হে সখী, ভোজল মন বাবা হে সখী, হে সখী। এখুনি দেখে এলাম, এখুনি দেখে এলাম যমুনার ঘাটে ঘুরে, দেখে এলাম এখুনি দেখে এলাম যমুনার ঘাটে ঘুরে, জানিস ললিতা আমি কেমন রূপ দেখলাম জানিস? নবহু রুচি দেহ সখী, তার দেহটা দেখলাম একটা নতুন। কেমন? নবহু রুচি দেহ সখী
নিপহি ফুলে পেটল ওই পেটলু ঘাটের কুলে হাটের কোলে একটা রূপের মানুষ দেখলাম। জয় রাধে ও মা, জয় রাধে। এরকম হতে পারে? এরকম হতে পারে? কৃষ্ণ প্রেমে রামণী গতি, এমনই গতি যারে হয় সেই জানি, যার হয় সেই জানে, নিজমে জানে না। আন জনে জানে না রে। পেটলু ঘাটের কুলে নবহু রুচি দেহ সখী নিপহি মুলে পেটল। সেই রূপ দেখে নয়ন মন ভুজল মনোয়া, ওই রূপ দেখে না আমার মন প্রাণ সব ভরে গেল। যেন আমাতে আর আমি না, আমাতে আমাতে আমি না। ওরে সাথী রে, ওই রূপ দর্শন করে না আমাতে আর আমি নয়, আমি সবই ভুলে গেলাম, সব ভুলে গেলাম। জানিস সখী আর কেমন রূপ দেখলাম, শুন শুন। নতুন তমাল পিয়ে পিয়ে দামিনী অম্বর, নতুন তমাল পিয়ে পিয়ে দামিনী অম্বর, নতুন তমাল পিয়ে নারিনু হম ভালো না নতুন তমালকে জয় রাধে, জয় রাধে, জয় রাধে বাবা। দেখলাম নতুন তমাল, নতুন তমাল গাছ দেখলাম। বাবা কৃষ্ণ প্রেমে রামণী গতি গো, জয় রাধে। নতুন তমাল কিয়ে কিয়ে দামিনী অম্বর, লক্ষিতে নারিনু হাম কালো না গৌরম। আমি দেখলাম কালো না গৌরম। নতুন তমালকে কিয়ে দামি, দামিনী শব্দে কি গো বিদ্যুৎ। ওই তমাল গাছ থেকে দেখে মনে হয় যে একটা বিদ্যুৎ ছটা আসছে, তাই না? লক্ষিতে নারিনু হাম কালো না গৌরম। তার যখন কপালের দিকে মস্তকের দিকে চাইলাম, কি রূপ দেখলাম রানী সখী। ডাতেরি নব চত হিতা পর, রাজপতি নামা রে সখী, নামা মে হেলে আছে, নামা মে হেলে আছে, কোনি দেখে এলাম রামা মে হেলে আছে, কোনি দেখে এলাম রামা মে হেলে আছে, কোনি দেখে এলাম জানিস ললিতা রে, উঁচু চূড়া টেরি নেব। চূড়া বাবা কোথা থেকে সর্বোচ্চ উঁচু চূড়া টেরি নেব, যেন টেরা হয়ে আছে, যেন আমি দিকে হেলে আছি। উচ্চ চূড়া টেরি নেব পিছত হিতা পর, সতত বিরাজপতি দাম। জানিস ললিতা রে, ললিতা ওই রূপ দেখে আমি সব ভুলে গেলাম। আর কি দেখলাম জানিস?
ইন্দ্রধনু চূড়াপদ সবই ইন্দ্রধনু ইন্দ্রধনু চূড়াপদ সবই ইন্দ্রধনু ইন্দ্রধনু আকৃতি চূড়াপদ সবই তত বিরাজপতি রাম জানিস ললিতারি ললিতা রে আকৃত ভঙ্গি মাতা করেতে চাহনি যেন ভাম আকৃত ভঙ্গি মাতি ভঙ্গ ঠামে দাঁড়ায় আছে জানিস আর হাতে বসি অধরে হাসি সবং একদিন বাবা চূড়া নুপুরের দ্বন্দ্ব এই চূড়া নুপুরের দ্বন্দ্ব চূড়া বলছে আমি বড় নুপুর বলছে আমি বড় মস্তস্থলে ছিল বাবা মুরলী মুরলী বলছে "এই চূড়া এই নুপুর তোদের দ্বন্দ্বের কারণ কি?" চূড়া বলছে কেন আমি সর্বোচ্চ থাকি মস্তকে থাকি আমি বড় নুপুর বলছে আমি বড় তখন মধ্যস্থলে মুরলী বললেন এ চূড়া শোনো শোনো কত যোগীগণ কত মণিগণ গুহা জঙ্গলে বসে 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 যুগ ধরে বসে আছি চরণে পাহারা সারে লাগি এই চরণ এ চূড়া এ চরণ তো তুমি পাওনি এই চরণ পেয়েছে নুপুর জানিস ললিতা রে ললিতা রে আমি কেমন রূপ দেখলাম জানি শোন শোন এবার মস্তক থেকে বাবা চরণ পর্যন্ত করলেন এবার চরণ থেকে মস্তক পর্যন্ত বর্ণনা করলেন কেমন ভাবে জানিস বলি পেখলু ঘাটে ডকুলে আরে কি পেখলু ঘাটে ডকুলে আরে বিনা পেখলো ভাটে রবলে পেখলু ঘাটে ডকুলে আবার পেখলু ঘাটে ডকুলে আমার পেখলু ঘাটে ডকুলে আবার শুনাল সজনী প্রয়াগে ছিলেনি আরে শ্রীকান্ত সাজনী আরে শ্রীকান্ত সাজনী পয়া জানিস সখী শোন শোন ওই পেখলু ঘাটের কুলে পেখলু ঘাটেরও কুলে শুনল সজনী প্রয়াগে ত্রিবেণী আমি ত্রিবেণী দেখলাম ও বাবা এলাহাবাদের ত্রিবেণী নয় গো আমি ত্রিবেণী দেব ত্রিবেণী রং কটি গো মা ত্রিবেণী রং কটি তিনটে তো ত্রিবেণী তিনটি রং এখানে তিনটে রং কোথায় কোথায় দেখুন বলে নিচে সরস্বতী উপরে যমুনা সরস্বতী উপরে যমুনা সরস্বতী উপরে
রং তিনটি। নিচে সরস্বতী, সরস্বতী রং কেমন গোমা? জল কেমন রঙের? জল কেমন রং কি? নিচে সরস্বতী, আমার গোবিন্দের চরণের তলে ঠিক কেমন সাদা তো। নিচে সরস্বতী, উপরে যমুনা, গোবিন্দের চরণের উপরটি কালো, আর পাশেতে গঙ্গা জল কেমন ভোলা লাল। মা যশোমতী আলতা পরিয়ে দিয়েছিলেন, তাই বললেন নিচে সরস্বতী, উপরে যমুনা, আর পাশেতে গঙ্গা জল। আবার তাহার উপরে তরু সবে, তাহার উপরে তরু সবে, তাহারই উপরে দুই তরু সবে। এই দেহ টাকা দিলেন, তরু ভাবলেন। কিবায় অপরূপতায় জানি সখী, এমন দেখলাম তাহারই উপরে ক্ষুদ্র হৃদয় আছে, উপরে ক্ষুদ্র হৃদয় আছে, তাহারই উপরে ক্ষুদ্র হৃদয় আছে, উপরে ক্ষুদ্র হৃদয় আছে, তারপর কমল রয়ে গো, কমল রয়ে গো। নিরন্তর এখানে দোলা করতে গেলে গো বাবা, তাহারই উপরে নীলমণি দোলা। মা যশোমতী একটা ঘন্টা বেঁধে দিয়েছিলেন কোমরে গো। এই দোলা মনে পাঁচজনায় দোলাইছে, পাঁচজনায় দোলাইছে, পাঁচজনায় দোলাইছে, পাঁচজনায় দোলাইছে, পরে থাকি পাঁচজনায় দোলাইছে, ভেতরে থাকিয়ারে পাঁচজনায় দোলাইছে, ভিতরে থাকি পাঁচজনায় দোলাইছে। আরে বাকি ডুবি ডুবি পাঁচজনায় দোলাইছে। এই দোলা নীলমণি দোলা পাঁচজনায় দোলাচ্ছে গো। পান ও পান সমান, দান আর বান, এই পাঁচজনায় দোলাচ্ছে। তার উপরে মকর দুলিছে, পেতেছে কৈবর্ত জাল, কৈবর্ত জল, জানি সখী রে, জানিস সখী রে, আমার কি মনে হয় জানি, শোন শোন। তুমি ঝিলে যেন জাল পেতে বসেছে, দিলে যেন জাল পেতে বসেছে, ঝিলে যেন জাল পেতে বসেছে, জনে যেন জাল পেতে বসেছে, নয়ন সাপদি ধরবে বলে, ঝিলে যেন জাল পেতে বসেছে, নয়ন বাগিয়ে ধরে রে
জাল পেতে বসেছে। বৈষ্ণব কবি পদকর্তা পদ রচনা করলে জেলে যেন জাল পেতে বসে আছে, নয়ন সাপড়ি ধরবে বলে বাবা জয় রাধে। নয়ন সাপড়ি ধরার লাগি জেলে যেন জাল পেতে বসেছে। জানিস সখী রে, জানিস সখী রে, আমার কেমন অবস্থা জানি। মইন মইন স্বামী অনুরাগে, মইন মইন স্বামী অনুরাগ, মনোহর মধুর মূরতি সদাই হিয়ায় জাগে। সদাই আমার হিয়ার মাঝে জাগে। জানিস সখী রে, মোলাম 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 শ্যাম অনুরাগে ওই রূপে নয়ন দিয়ে আমার কি দশা জানি। জানিস সখীর আগে যদি জানতাম জানতাম কৃষ্ণ প্রেমের এত জালাম। কৃষ্ণ প্রেমে জানিস সখী আগে যদি জানতাম কৃষ্ণ প্রেমের এত জ্বালা, জ্বালা তাহলে আমি ওই যমুনায় জল আনতে যেতাম না, তাহলে আমি ওই রূপে নয়ন দিতাম না, দিতাম না। ওই রূপে নয়ন দিয়ে আমার কি অবস্থা জানিস। মইনু মইনু এখন আমি বললাম, শ্যাম রঙে আমি জর্জরিত। এখন তোরাই আমায় বাঁচা, বাচ্চা এখন তোরাই আমায় বাঁচা। জানিস সখী এই প্রীতি মইনু মইনু শ্যাম অনুরাগে মনোহর মধুর মূরতি সদাই আমার